এই দিঘি ফড়ে পড়ে যাওয়ার পথ যেন অনেক দূর। আমি আমার কলেজকে নিয়ে ছোট করে গানে দিয়ে আমি ছুটে যাবো সেই দিঘি ফড়ে পড়ে। ও গো কাখতে কলফিনোয়া ও গো নদীর ঘাটি আমি ওই না যাই চলিয়া ওই না বাথানি তুলিছে কদমি তনাই ওই না নগর রসিয়া তলায় ওই না নগর রসিয়া ওই না বাঁধন তুলিছে কদম তলায় ওই না নগর রসিয়া
কদম তলায় ওই না নগর রসিয়া ও কাকতি কলসি নইয়া নদীর ঘাটে আমি যাই চলিয়া কাকতি কলসি নইয়া নদীর ঘাটে আমি যাই চলিয়া ওই না বাধা তুলিতে কদম তলায় ওই না নগর রসিয়া কদম তলায় ওই না ওই না বাধা তুলিতে কদম তলায় ওই না নগর রসিয়া ওই না বাধা তুলিতে কদম তলায় ওই না নগর রসিয়া। সে কি গো, এত জন আমি দেখি ফড়াফড়ে এসে পড়েছি। আমি কলসে মেজে চান করে জল ভরে আমি বাড়ি ফিরে যাব। আরে জল ভর সুন্দরী কোন জহলে দিয়া হে আমার সহানে বলো কথা সঙ্গে নাই মরিকে আমার সঙ্গে বলো কথা সঙ্গে নাই মরিকে আমার সঙ্গে বলো কথা সঙ্গে নাই মরিকে জল ভর সুন্দরী কন্যা চলে দিয়া রে আমার সঙ্গে বলো কথা সঙ্গে না মরিতে আমার সঙ্গে বলো কথা সঙ্গে না মরিতে কুমার, হ্যাঁ বলো এই গানে তুমি গেয়েছো? আহা হাডি, এই বালক যে মতো দেখতে সুন্দর সেই মতো তার কণ্ঠ সুন্দর। জানো বালক, বলো জলে ভরিতে এলো তোমার নামে একা একা। তোমার সনি বলতে কথা প্রাণে লাগে ব্যথা। তোমার সনি বলতে কথা প্রাণে লাগে আর শোনো শোনো কন্যা শোনো প্রেম জাহালি গান দেহ দুষ্ট ধর্ম এ কি বলছো তুমি? জাহালি গান দেহ দুষ্ট ধর্ম ইসলাম বালক, হ্যাঁ বলো ছি, তুমি এত লজ্জা হয় না ছোট মুখে বড় কথা বলতে? কেন এখনো তোমার মুখ দিয়ে না দুধের গন্ধ যায়নি, আর এই সব কথা বলো? ছি, শোনো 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 সুন্দরী আমাকে আলিঙ্গন দাও স্তব্ধ হও। আমি তো তোমার রূপে মোহিত হয়েছি তুমি আমাকে আলিঙ্গন দাও আরে লজ্জা শরমে আছে কি না বলতে যে তোমারে প্রেম আলিম চাও মান শরম করে। প্রেম আলিম করে চাও মান শরম বালক, হ্যাঁ বলো আমি তোমায় একটি কথা বলবো, তুমি বলতে পারবে? বলো। কি এমন কথা রয়েছে বলো কোথায় তোমার বাড়ি বালকে, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
আর চম্পকেতে ঘর কোন সীতা চন্দ্র তাহার তো নয় হয় তুলক লক্ষ্মণ তাহার তো নয় হয় তুলক শোনো কন্যা শোনো, আমি তোমার তুমি আমার আলিঙ্গন দাও। আমি তোমার এই দিঘি সরোবরে পেয়েছি, তুমি আমাকে আলিঙ্গন দাও। দাঁড়াও। কেন? কি বললি তোমার চম্পক নগরী ঘর? হ্যাঁ। পিতা চন্দ্রপতি সদাগর, হ্যাঁ, হ্যাঁ। তার কনিষ্ঠ পুত্র দুর্লভ দুর্লভ লক্ষিন্দর। হ্যাঁ। তুমি জানো বাছা বলো আমি তোমার কে? কে? আমি তোমার আপনজন। আপনজন? হ্যাঁ। কে এমন আপনজন? আপনজন মানে বুঝতে পারলি না। আমি তোমার সম্পর্কে মামিমা। মামিমা? তুমি আমার ভাগ্নে ঠাকুর। ভাগ্নে শোনো শোনো, বলো। তুমি আমাকে আলিঙ্গন দাও। তাই তো আমি দিঘি সরোবরে ছুটে এসেছি একমাত্র তোমারই জন্য। আমি তো নিশি রাত্রি স্বপ্ন দেখেছিলাম তুমি আমাকে আলিঙ্গন দেবে, তাই তো তোমার কাছে ছুটে এসেছি। দেখো কন্যা দেখো। ভাগ্নে একটু তোমায় লজ্জা হয় না? আজ এই কথা বারবার বলে যাও। আমি মনে মনে ভাবলাম এই সুন্দর দেখতে সুন্দর, তার তার যেন ব্যবহার সুন্দর হবে, কিন্তু চরিত্র এত খারাপ। আমি এখন বুঝতে পেরেছি। ওরে ভাগ্নে বলো। তুমি আমায় ছেড়ে দাও। আচ্ছা তোমায় আমি বাড়ি ফিরে যেতে দাও। তোমায় ছেড়ে দেব? এসো এসো সুন্দরী এসো, আমি তোমার কাছে যতক্ষণ না আলিঙ্গন নেব ততক্ষণ তোমাকে ছেড়ে দেব না। এসো, তুমি আমায় সইচ্ছা দাও না। ওই আমি নতুন প্রেমের নগরী সতকোনা তুমি সুন্দরী। ওই আমি নতুন প্রেমের নগরী সতকোনা তুমি সুন্দরী। এসো, এসো। একে বলেছো? সুন্দরী না। একে বলেছো? সুন্দরী এসো এসো। তুমি যদি আমায় স্বেচ্ছায় আলিঙ্গন না দাও তাহলে আমি তোমাকে কি করবো জানো? জোর করবে তোমাকে আলিঙ্গন দেব। না। আর যদি সত্যই তুমি আমাকে আলিঙ্গন না দাও তাহলে নিশি রাত্রে আমাকে স্বপ্ন দিলে কেন? এই তত্ত্ব হও। এসো। মিথ্যা কথা। এসো। আমি তোমায় স্বপ্ন দিতে পারি না। এসো এসো। না। দেবে না? না। আরে নিশিতে মোহনো দেখি ছুটে আসি তোমার লাগি দেহ মোরা দেহ মোয়ারি। দেখিয়া তোমার রূপ না। দেহ
এসো একবার চেয়ে দেখ মাথা চেয়ে দেখ, ওই গগনে যেন বেলা উঠে পড়েছে। আমার পথ ছেড়ে দাও বাদ, কোনোদিন না। এসো সুন্দরী এসো। ছেড়ে দাও। আরে এলাই বহমাতার কেতো ছোট পাইব জাতি কুলো কল কহর দিবে ভুবনে। এসো এসো ভাঙিব হাহার মালা ভাঙিব তে কল কহর। ওরে নয় ভাই, আমার বলফকে, আমার বলফকে তুই ভেঙে ফেলে দিস না। কেন দেবো না দে বাবা, শোনো ওই শোনো দে। শোনো শোনো শোনো, কেন দেবো না? তুমি যে আমার মামি মা, তুমি কলস খানা আমি দিতে পারি, আমার একটা শর্ত রয়েছে। এমন কি শর্ত রয়েছে? তুমি আমার শর্ত পালন করবে। এমন কি শর্ত রয়েছে বলো? আমি তোমাকে কলস দিতে পারি, এমন কি শর্ত? তবে তুমি যদি হাসি মুখে আমাকে প্রেম আলিঙ্গন দাও। না, না সে কখনো হতে পারে না। তাহলে দাও। না, বলি দুঃখ ছেলে, হাত হাত যেন আমার কলেজকে থেকে ছোট পাড়ে করে দিলে। আমায় ছেড়ে দাও। কোথায় যাবে সুন্দরী? এসো। না, আরে ছিড়ি বহাবনে সারি নয়ে যাহাবো মমপুরি বাবা তোহরি বানাইব তোরে। ছিড়ি বহাবনে সারি নয়ে যাহাবো মমপুরি বানাইব বাবা তোহরি। এসো দেহ দেহ কন্যা ইয়াদ কহম তুমি পিয়া মরে পদ এসো। দেখি দেখি সুন্দরী আমাকে ক্ষত বিক্ষত করে পালিয়ে গেল। না না না, যে কোনো প্রকার হরে না পালিয়ে যাও। সেই সুন্দরীকে আমি আলিঙ্গন দেবই না বউ। যেখানে যাক না কেন, ঝোলে হোক বড় হোক কৌশল হোক, তার কাছেই আলিঙ্গন দেবই নেব। সুন্দরী পালিয়ে যাও। মাকে আমার বন্ধু ছেড়ে দিয়ে মাকে সরোবরে একটা ছুরির সঙ্গে কি রঙ্গ করছে বাবা রে। টাকা যদি না বাঁচায় তো মেয়েটার ধর্ম নষ্ট হবে। মেয়েটার জন্য আমি বউ সাজাবো। তোমরা দেখো গো দেখো শাড়ি কত মানাইছে। তোমরা দেখো গো দেখো শাড়ি কত মানাইছে। আরে এমন শাড়ি মানাইছে কত চূড়ালো ভাইছে। কত চুড়ি মানাইছে কত চূড়ালো ভাইছে। তোমরা দেখো গো দেখো শাড়ি কত মানাইছে। দেখো গো দেখো শাড়ি কত সুন্দরী তুমি যেখানে যাও না কেন, আমি তোমাকে ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না। এসো সুন্দরী এসো, মাকে তুমি আমাকে আলিঙ্গন দাও, আমি তো তোমাকে মামেশ্বরী বলে নিয়ে গৃহে নিয়ে যাবো। এসো। এসো এসো সুন্দরী এসো। না গো এসো আমাকে আমাকে ছুঁয়ো না গো। এসো না গো এসো। আমার গুদগুদি লাগছে গো। লাগতে পারে, আমার গায়ে হাত দিও না গো মা গো। তুমি আমার কাছে এসে না গো স্বইচ্ছায় আলিঙ্গন দেবে কিনা? আমাকে ভালোবাসো তুমি? হ্যাঁ অবশ্যই, কতটা ভালোবাসো গো? অনেক। আমি আমাকে যখন ভালোবাসো একবার প্রাণ ভরে আই লাভ বলি বলি বলো গো। অবশ্যই বলবো। এসো না সুন্দরী, আমার মান বেকুল হচ্ছে। এসো এসো সুন্দরী এসো। আমি বুঝতে পেরেছি তুমি ক্লান্ত হয়ে পড়েছো,
আমাকে আলিঙ্গন দেবে তাই একবার আইলা বলি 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 অবশ্যই বলবে এসো সুন্দরী এসো ও তুমি হেসে হেসে কাছে বসে দেহ আলিঙ্গন তুমি হেসে হেসে কাছে হেসে দেহ আলিঙ্গন তুমি এসো আর দেহ আলিঙ্গন দেহ আলিঙ্গন আর দেহ আলিঙ্গন দেহ আলিঙ্গন তুমি হেসে হেসে কাছে বসে দেহ আলিঙ্গন তুমি হেসে হেসে কাছে বসে দেহ আলিঙ্গন মে এসুকু আমার মেন বেকুল হয়েছে এসুকু মাগো আরে অপদার্থ ছেলে ভয় কেন পাও প্রাণ সজনা আমায় দেখিয়া প্রেম সুহাগে রাখবো তোমার বুকে জোড়াইয়া আয়! ভাতার এই কে তোমার ভাতার কে তোমার স্বামী এসো গো আমার মন চির করছে গো। আরে শোনো শোনো কাপড়খানা খুলো কাপড়খানা খুলো বন্ধু হ্যাঁ আমি যা করেছো সব দেখেছি ভিডিও ক্যামেরা করেছি করেছো হ্যাঁ দেখে করে দেখে এখন দেখে দিব সবাইকে বাস কাজ খতম তুমি পারবে হ্যাঁ আমার ভিডিও করে ফেসবুকে ছাড়তে পারবে ফেসবুকে কি মোবাইল ফাটিয়ে দিব মোবাইল ফাটিয়ে দিবে হ্যাঁ আর তোমার বন্ধুর যদি অপমান হয় তা হ্যাঁ। তুমি সহ্য করতে পারবে অপমান হবে বন্ধুর হবে শোন বন্ধু তুই হ্যাঁ। বলিস না আর কাছে করবো না। কারো কাছে বলিস না জানিস পয়সা লাগবে আমি চম্পকনগরের রাজা চন্দ্রপতি সদাগরের একমাত্র পুত্র ওগুলো জানি না বন্ধু আমি 5 লাখ টাকা নিব ডিলিট করে দিব না রে না হ্যাঁ কিছু কম করে নাও হ্যাঁ কম করে দিব কত কম করতে হবে মোটামুটি 6 লাখ টাকা বাদ দিয়ে দে 5 লাখের মধ্যে আরে হ্যাঁ তোমার তো আরো মাইনাসের দিকে যাবে মাইনাস চলে গেল হ্যাঁ। মন পছন্দ দিয়ে দিবি চল হ্যাঁ ঠিক আছে চল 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 তাহলে এই কথা কাউকে বলবে না ঠিক আছে এসো চল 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 এসো জয় মা ভবানীর জয় জয় শিবা শম্ভরে জয় ঠাকুর দিনে দিনে আমার লখাই বড় হতে চলেছে তাই উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ করতে হবে আমার সন্তানকে তাই জানি না দাসীগণ কোথায় আছে দাসী নকরি দাসী ও নকরি আসছিলেন মা প্রণাম হই আশীর্বাদ করি ওই কি হয়েছে নকরি ও নকরি তুমি এভাবে না মানে না কাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার আমার মাথা খারাপ হয়ে গেছে তোমার মাথা খারাপ হয়ে গেছে দেখো বাবা হ্যাঁ। যখন তোমার মাথা খারাপ হয়ে গেছে হ্যাঁ তোমরা বাবুকে বলবো হসপিটালে নিয়ে যাবে ঠিক মাথা ঠিক হয়ে ঠিক যাবে আছে মা আমি দাঁড়িয়ে থাকছি হ্যাঁ ঠিক আছে হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়িয়ে থাকো কাউকে প্রবেশ করতে দেবে না আমার অনুমতি নেবে বাবা বিশ্রাম করি একটু ক্লান্ত রয়েছি তো একটু বিশ্রাম করি সে কি গো আমার ফোনে যা ব্যবহার হয়েছে তার যদি বিচার না হয় আমি এই মুখ কাউকে দেখাতে পারবো না এই মুহূর্তে ছুটে যাবো রাজপ্রাসাদে সেখানে গিয়ে বিচার চেয়ে নেব গো নকরি হ্যাঁ বলো তুমি দিঘি সরোবরে গিয়েছিলে না না আমি এই গিয়েছিল না দিঘি সরোবরে এই তো ছিল আমি জঙ্গল দেখে ভয় করছি আমি দিঘি সরোবরে যাবো আমি যাইনি গেছি গে তুমি যাওনি না সত্যি হ্যাঁ আঁকছি বলছি আমি আগে আমি তো যেতে পারবো গে তোমার বাড়িতে কেউ রয়েছে দেখো তো হ্যাঁ তোমার রানীমা রয়েছে হ্যাঁ রানীমা আছে তোমার রানীমাকে গিয়ে বলো ঠিক আছে বলছি নতুন বৌমা এসেছে কাম বনে গেছে এবার ঝগড়া লাগবে রানীমা কি হয়েছে বাবা বাইরে
থাম ঠিক আছে তুমি কে আছো গো তোমার রানীমাকে কি বললো হ্যাঁ। বাইরে নতুন বউ মা এসেছে। রানীমা আমাদের চম্পানি নগর আর থাকবে না বোমা এসছে বোমা